আসসালামু আলাইকুম, স্বাগতম S.M Electrical House থেকে। আমি মোহাম্মদ সাগর রয়েছি আপনাদের সাথে। তো আজকে আবার একটা নতুন টেকনিক্যাল ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকের ভিডিওর মূল বিষয় হচ্ছে ফেসিয়াল। আমি গত ভিডিওতে দেখিয়েছিলাম যে এইচভিএসির ক্ষেত্রে যে আমাদের AHU বা এয়ার হ্যান্ডেল ইউনিটে যে দুটি অতিরিক্ত ডাক রয়েছে বা দুটি অতিরিক্ত পয়েন্ট রয়েছে, সেই পয়েন্ট নিয়ে আমি গত ভিডিওতে আলোচনা করছিলাম। সেই ভিডিওতে দেখিয়েছিলাম একটা ডাকের কথা বলেছিলাম যে এটা আমাদের ফেসিয়াল বা আমাদের বাহিরে বাতাস বা বাহিরে ফ্রেশ বাতাসটা আমাদের রুমে কীভাবে প্রবেশ করে বা কি রুমে কীভাবে যায়। তো সেই ফেসিয়াল মেশিনটাই মূলত এটাও দেখতে অনেকটাই AHU বা এয়ার হ্যান্ডেল ইউনিট। এটাও একটা এয়ার হ্যান্ডেল ইউনিট। তো এটার কাজ হচ্ছে জাস্ট খালি আমাদের বাহিরের বাতাসকে আমাদের AHU বা এয়ার হ্যান্ডেল ইউনিটে পর্যন্ত পৌঁছে দেওয়া। তো চলুন এটা আসলে কীভাবে কাজ করতেছে আমরা একটু দেখি। এখানে দুইটা ডাক রয়েছে, একটি হলো এইটা আর একটা হলো ওইটা। এই দুইটা ডাক নিয়ে এই মেশিনটা তৈরি বা এই মেশিনটার কাজ। এক্ষেত্রে আমরা বলতে পারি, মনে করুন যে এটা আমাদের রিটার্ন বা এটা আমরা সাপ্লাই ধরতে পারি। তো আমরা যদি এই ডাকটা একটু লক্ষ্য করি যে আমরা বাহিরে বাতাসটা কীভাবে কুদিতে নিয়ে আসতেছে, দেখতে পাচ্ছেন যে এই ডাকটা এই দিক দিয়ে উঠতে ওটার পর সোজা যায় আমাদের ওই একটা যে বক্স টাইপ একটা জায়গার মধ্যে সে এখানে লাগছে। অর্থাৎ এই জায়গাটা পরে কিন্তু আমাদের বিল্ডিংয়ের বাহিরের জায়গা বা বাহিরের পরিবেশ। তো বাইরের পরিবেশ থেকে আমাদের বাতাসটা এই ডাক দিয়ে নিতেছে, এই ডাক দিয়ে নিয়ে আমাদের ওই মেশিনে ঢুকতেছে এবং দেখেন এই মেশিনে ঢুকার পর এই দিক দিয়ে আসার পর আবার এই ডাক দিয়ে উঠতেছে। এই ডাকটি যদি আমি লক্ষ্য করি, এই ডাকটা সোজা যাইছে এদিকে গেছে। যদি একটু দেখাই ভালো করে, এই যে এই ডাকটা ওদিক দিয়ে এলবো হয়েছে, ওদিক দিয়ে এলবো হওয়ার পর এই দিকে আসা, আবার এই দিকে সোজা যায়, আবার ওদিকে গেছে, তাই আবার এদিক দিয়ে একটা এলবো খাইছে। এখানে এলবো দেওয়ার পরে এখানে এলবো দিয়ে আবার মনে করেন যে আমাদের এই যে AHU যে মূল মেশিনটা, মূল এয়ার হ্যান্ডলিং ইউনিটটা, ওই ইউনিটে আমাদের ওই ফেসিয়াল পয়েন্টে ঢুকে গেছে। তো এইভাবেই আমাদের বাইরে বাতাসটা নিয়ে আসে। তো এখানে একটা প্রশ্ন থাকতে পারে যে এই জিনিসটা কেন আমরা এই একটা অতিরিক্ত ডিভাইসের মাধ্যমে নিলাম, এটা সরাসরি তো নেওয়া যাইতো। তো সরাসরি নিয়ে গেলে আমরা জানি আমাদের পরিবেশে বাতাস কিন্তু অনেক ধুলোবালি থাকে। এই ধুলোবালিকে মুক্ত করাও এটার কাজ। কারণ আমাদের বাইরে যে ধুলোবালিটা আছে বা অনেক ধুলো থাকে, এই ধুলোগুলো তো আর আমাদের সরাসরি এইচের ভিতরে ঢুকে তাহলে আমাদের বাতাসটা একটু ফ্রেশ বাতাস হবে না, বা আমাদের অক্সিজেন পরিপূর্ণ যে ফ্রেশ বাতাসটা, যে বাতাসে কোনো সময় ধুলাবালি জীবাণু যদি না থাকে, এই জন্য আমরা আলাদা একটা AHU বা এয়ার হ্যান্ডলিং ইউনিট ব্যবহার করছি। এই ইউনিটে এখানে একটি মোটর রয়েছে, যে মোটরটা আমাদের বাইরে বাতাসটাকে টেনে নিয়ে আসে, এবং এখানে একটা ফিল্টার রয়েছে। এই যে একটা ফিল্টার বা এই একটা ফিল্টার, দুটি ফিল্টারের মাধ্যমে আমাদের ধুলোবালি বাইরে রোগ জীবাণু থাকলে এগুলো ফিল্টারিং করে এরপর আমাদের AHUতে সাপ্লাই করে। আর এদিক দিয়ে একটা মোটর রয়েছে, যে মোটরটা আমাদের বাতাসটা খালি বাইরের থেকে টেনে নিয়ে আসে আমাদের ওই AHU ইউনিটে পাঠিয়ে দেয়। তো এই হলো জাস্ট এই ডিভাইসটা বা এই মেশিনটার কাজ, ফ্রেশ এয়ার। তো আশা করি বুঝতে পারছেন ফ্রেশ এয়ারটা আমাদের বাতাস পরিবেশ থেকে কীভাবে AHU থেকে আমাদের রুম পর্যন্ত পৌঁছায়। তো আজকে ভিডিওতে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে বলতে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।